সেই 𝗕𝗏𝗃𝗧 এসি যে সাইডে ঢাকা পড়ে এসেছে 𝗕থেবল এসি নিয়ে যাবে আজকে মাত্র। আর যাদের কিনা 2 টন চাই, এই যে এদিকেও কিন্তু 2 টনের কালেকশন, 2 টন হায়ার ব্র্যান্ডের এসি, তাও আবার ইনভার্টার টেকনোলজি, মাত্র একদম ধামাকা ইনভার্টার চলছে। যারা কিনা মিডিয়া এসি 1 টন চাই ইনভার্টার ৪২,৯০০ টাকায়, যারা কিনা একদম চিপ প্রাইসে গিরি এসি চাই তারা অবশ্যই গিরি পারচেজ করতে পারে, যেটা আমাদের এশিয়ার মোস্ট পপুলার একটি ব্র্যান্ড। এই যারা কিনা এখন ইনভার্টার চাই, গিরি ইনভার্টার এসি 1 টন মাত্র ডিরেক্ট আন্ডার রেটেড প্রোডাক্ট। আচ্ছা, একদম গোডাউন থেকে আপনি এসিটা নিয়ে যাচ্ছেন সব থেকে চিপ। এই যে Stop chasing all the city lights. Breathe me in, go on and take your bite. ভিউয়ার্স, রয়েছে আমরা আজলান মার্টে। এর আগে কিন্তু ইতিপূর্বে অনেক টিভি ভিডিও দেখেছেন, টিভি দিয়েছে অনেক অনেক ডিসকাউন্টে। এবার কিন্তু এসিও কিন্তু তারা দিবে ডিসকাউন্টে। আমাদের সাথে রয়েছে সোহাগ ভাই আজলান মার্ট থেকে। সোহাগ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন? ইনশাআল্লাহ আমিও ভালো আছি। সোহাগ ভাই আপনাদের অ্যাড্রেসটা ফার্স্ট একটু বলে দিবেন। ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাল রোডের অপোজিটে। আর আজকে আপনার অডিয়েন্সকে ভালো থেকেও বেশি ভালো রাখবো, কেননা গরমের ফার্স্টেই এসির উপরে ধামাকা নিয়ে আসছে আজলান মার্ট। আচ্ছা, তো হ্যাঁ, তো বলতে গেলে এটাই দেখেন যে হায়ার ব্র্যান্ডের এসি কিন্তু আছে হিউজ পরিমাণ স্টক। হিউজ স্টক আছে ভাই। এই সাইডে দেখেন এসি রাখার স্পেস আমার খুব কম, অনেক এসি আছে। তো আমাদের হায়ার প্রায় 200 প্লাস এসি এই মুহূর্তে স্টক আছে। আর সবগুলো একদম আপডেট মডেলের। এই যে দেখেন গোল্ডেন ফিন একদম আপডেট মডেল চলে আসছে, সো টার্বোকুল চলে আসছে। টার্বোকুল, জি ভাই। তো আপডেট যে মডেলগুলো সবগুলোই পেয়ে যাচ্ছেন আপনি এই মুহূর্তে আজলান মার্টের চেয়ে। হায়ার ব্র্যান্ড এসির উপরে আজলান মার্ট আবার দিচ্ছে ধামাকা অফার। ফার্স্টে যদি আমি বলতে যাই ভাইয়া, এইটা হচ্ছে 1.5 টন এসি মাত্র 46,900 টাকায় পাবে হায়ার ব্র্যান্ডের। দেখেন হায়ার ব্র্যান্ডের এসি মাত্র ওয়ারেন্টি। হ্যাঁ, 46,900 টাকা। জি ভাই। আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই 900 মাইনাস করে দিব, সমস্যা নাই ভাই। এরপরে দেখেন এই যে আছে কিন্তু 1 টন, যারা 1 টন চাই, এই যে 1 টন। আচ্ছা, মাত্র 36,900 টাকায় নিবে। মাত্র 36,900 টাকায় 1 টন এসি। জি ভাই, চিন্তা করা যায় না, এত চিন্তা কম করা যায় না। এটা আজলান মার্টে করা যায় ভাই। এই দেখেন 2 টন, এই যে 2 টন কার লাগবে, 2 টন এসি কিন্তু পেয়ে যাবে মাত্র 59,900 টাকায়। 59,900 টাকায় 2 টন এসি পেয়ে যাবেন। 2 টন এসি হায়ার ব্র্যান্ডের ভাই। হায়ার ব্র্যান্ডের। আর ইনভার্টার নন ইনভার্টার সবগুলো প্রোডাক্ট अवेलेबल। সো এই সাইডে আমাদের কিছু ইনভার্টার কালেকশন আছে। তো আমি ইনভার্টারের প্রাইসটা বলে দিই, ওদিকে তো অন্ধকার, সেক্ষেত্রে এখান থেকে বলে দিই। তো ভাই যারা কিনা হায়ার ব্র্যান্ডের 1.5 টন ইনভার্টার চাই মাত্র 58,900 টাকায় দিয়ে দেবো। আচ্ছা, আর যাদের কিনা 2 টন চাই, এই যে এদিকেও কিন্তু 2 টনের কালেকশন, 2 টন হায়ার ব্র্যান্ডের এসি, তাও আবার ইনভার্টার টেকনোলজি, মাত্র 72,900 টাকায়। 72,900 টাকায় 2 টন পাবে। জি ভাই, 2 টন 72,900 টাকায় একদম ধামাকা অফারে। আর এই প্রাইসটা বলতে পারেন কোনো শোরুম প্রাইস না, ডিরেক্ট আন্ডার রেটেড প্রোডাক্ট। আচ্ছা, একদম গোডাউন থেকে আপনি এসিটা নিয়ে যাচ্ছেন সবথেকে চিপ। এই যে হায়ার ব্র্যান্ডের যে এসি গুলো দেখছি, এগুলো তো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছে? ফুললি অফিশিয়াল ওয়ারেন্টি। যে কোনো প্রবলেমে হায়ার লোক আপনার বাসায় যে সেই সার্ভিসটা প্রোভাইড করবে। যেরকম ইনভার্টারে আছে 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, পার্টসের জন্য ওয়ারেন্টি থাকছে। আর নন ইনভার্টারে 5 বছর থাকছে কম্প্রেসারের জন্য। তো যেহেতু আজলান মার্ট হায়ার ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর, সেক্ষেত্রে আজলান মার্ট থেকে নিয়ে আর হায়ারের অফিশিয়াল স্টক সব থেকে নিয়ে একই কথা, সেক্ষেত্রে আপনি একই আফটার সার্ভিসটা পাবেন। আচ্ছা, ঠিক আছে। তো ভাই এই সাইডে আসেন, আমরা এখন দেখবো মিডিয়া এসি। মিডিয়া এসি, সো এইদিকে যেদিকে তাকাবেন এদিকে দেখতে পাচ্ছেন মিডিয়া এসি গুলো কিন্তু রাখা আছে ভাইদের। ভাই এসির কালেকশন আজকে আপনার অডিয়েন্স অবাক হবে, এত পরিমাণ কালেকশন কোথা থেকে আসে আজলান মার্টের কথা কিন্তু এইটা। রাইট। তো দেখেন ভাই মিডিয়া স্টকটা কিন্তু মূলত আমাদের উপরে, এখানে আমাদের সোল্ড আউট গুলো রাখা হয়। সো আমি এখান থেকে আপনার অডিয়েন্সকে সবাইকে দেখাই দিই একটু ইনফরমেশন দিই। হ্যাঁ, যারা কিনা মিডিয়া 1 টন চাই, আচ্ছা, মাত্র 34,000 মিডিয়া 1 টন। আচ্ছা, 34,900 টাকায়। কখনো ভাবতে পারছেন আপনি 34,900 টাকায় এসি পাবেন? কখনোই না। 44,900 টাকায় 1.5 টন পাবেন। আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে মিডিয়ার সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে अवेलेबल। 44,000 টাকায় যেহেতু আপনি 1.5 টন পেয়ে যাচ্ছেন, 2 টন কিন্তু মাত্র 55,900 টাকায়। 55,900 টাকা, 54,900 টাকায় দিয়ে দিব। আচ্ছা, 54,900 টাকায় মিডিয়া এসি 2 টন পেয়ে যাবেন। হ্যাঁ, 2 টন দিয়ে দিচ্ছে 54,900 টাকায়। কিসের 1.5 টন? আচ্ছা ভাই, আর যারা এটা ইনভার্টার চাই, ইনভার্টার প্রাইস তো একদম ধামাকা ইনভার্টার চলছে। যারা কিনা মিডিয়া এসি 1 টন চাই ইনভার্টার 42,900 টাকায়। 42,900 টাকায় ইনভার্টার এসি ভাই 55,900 টাকায় হায়ারের 1.5 টন পাবে ইনভার্টার। ওয়াও, সো ধামাকা অফার চলছে এই মুহূর্তে আজলান ভাই। মাত্র 65,900 টাকায় মিডিয়া 2 টন দেবো ইনভার্টার। ভাই ইনভার্টার গুলো এদিকে আছে মিডিয়া। সো ইনভার্টার গুলো আমরা দেখিনি, এগুলো কি ভাই সব এসির স্টক? ভাই সব এসির স্টক। আপনি কিন্তু এসি দেখে আজকে শেষ করতে পারবেন না। দেখেন আমার চারি সাইডে লাইট গুলো কিন্তু ঢেকে গেছে, দেখছেন? সব এত পরিমাণ এসির কালেকশন। মিডিয়া এসি। হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন মিডিয়া এসি ভাই এখন চলে যাবো। আমি গিরির হচ্ছে একটা শর্ট গোদ আছে ভাই। আচ্ছা, গ্রি এসির
স্বর্গরাজ্যে কিন্তু এই মুহূর্তে চলে এসেছি। তো দেখেন ভাই এই দেখেন আমি কি কোথায় পরিমাণে। বসে আছি, যেখানে গিরিয়েছি একদম হিউজ পরিমাণ স্টক। যারা প্রচুর কিনা স্টক। একদম চিপ প্রাইসে গিরি এসি চাই তারা আচ্ছা, অবশ্যই গিরি পারচেজ করতে পারে, যেটা আমাদের এশিয়ার মোস্ট পপুলার একটি ব্র্যান্ড। ওকে, সো ভাই গিরির মধ্যে আপডেট মডেল দেখেন, এই নন ইনভার্টার মধ্যে এটি কিন্তু সবথেকে আপডেটটা আচ্ছা, এনএফএ। হুম, হুম, আর এই যে এক্সপিইউবি খুবই পপুলার একটা মডেল, যেটা হচ্ছে ইনভার্টারের। আচ্ছা, তো যে যেটা চাই, আর এখানে এত পরিমাণ হিউজ কালেকশন আমি কিন্তু একটি একটি করে কাউকে দেখাতে পারতেছি না। ওকে, তো সবাইকে আমি প্রাইসটা তাহলে বলে দিই। জি। সো শক ব্লকস এর অডিয়েন্স যারা আছে তারা আজকে গিরিয়েছি মাত্র ৪৪,০০০ টাকা এক টন পাবে। ১ টনে ৪৪,০০০ টাকায়। আর ভাই ৪২,৯০০ টাকায়, আচ্ছা, কথা ঠিক কম, আছে। ৪২,৯০০ টাকায় ১ টন এক পেয়ে যাবে টন গ্রি পাবে। এসি। হ্যাঁ, ওকে, আর যারা কিনা এটা ১.৫ টন চাই ভাইয়া ওকে, মাত্র ১.৫ টনটা ৫৭,৯০০ টাকায় দিয়ে দেবো ১.৫ টন। ৫৭,৯০০ তে ১.৫ টন পেয়ে যাবেন জি এবং ভাই, যারা ২ টন নেবেন ৬৮,৯০০ টাকায় ২ টন, এটা ৬৮। একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, গোডাউন প্রাইস দাও। আচ্ছা, গোডাউন প্রাইস দেখেন জি ভাইরা ভাই, কিন্তু সরাসরি আসলে কোম্পানি থেকে নিয়ে এসে আপনাদের কাছে সেল করে। এজন্য কিন্তু কমে দিতে পারে। সো যারা রাইট কমে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের কাছ থেকে এসি ভাই, গুলো কিনতে পারবেন। ফুল অফিসিয়াল ওয়ারেন্টি, নিশ্চিন্তে আপনার অডিয়েন্স ইউজ করবে। আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি জি সহকারে। ভাই, কোম্পানি এটা ডিস্ট্রিবিউটর, আচ্ছা, আজলান মার্ট, গিরির ডিস্ট্রিবিউটর, হায়ারের ডিস্ট্রিবিউটর, স্যামসাং এর ডিস্ট্রিবিউটর, ওকে, সমস্ত ব্র্যান্ডের সমস্ত প্রোডাক্ট আছে, যে যেটা চাই সেটাই একদম চিপ প্রাইসে পাবে। ওকে। আর ভাই এই যাদের কিনা এখন ইনভার্টার চাই, হুম, গিরি ইনভার্টার এসি এক টন মাত্র ৫১,৯০০ টাকায়, কোথাও দেখছেন? ৫১,৯০০ টাকায় গ্রি ইনভার্টারের ১ টনটা এক পেয়ে টন, যাবেন। হ্যাঁ, আর যদি এটা কেউ শুধুমাত্র আজলান মার্টে পসিবল। আচ্ছা সো ১.৫ টন ইনভার্টার জি, রয়েছে এক্সপিইউভি মডেল, হুম, হুম, এনএফভি মডেল, আরো আচ্ছা, আপডেটটা। সো আচ্ছা, সেটাও কিন্তু দিয়ে দেবো মাত্র ৬৪,৯০০ টাকায়। ৬৪,৯০০ টাকায় গ্রির ১.৫ টন পেয়ে জি যাবেন। ভাই, আর ২ টন ভাই নিতে চাইলে ভাইয়া এনএফএ এলএমভি, হ্যাঁ, এলএমভি। ওকে, এলএমবিটা কিন্তু এই যে ২৪ এর একদম লঞ্চ হওয়া মডেলটা, হুম, হুম, সেটা মাত্র ৭৮,৯০০ টাকায় দেবো ভাই, ২ টন ২ টন। ইনভার্টার। ২ টন ইনভার্টার মাত্র আর ভাই ৭৮ ২৮,৯০০। না, প্রয়োজনে ৭৬,৯০০ তেও দিয়ে দেবো আপনার অডিয়েন্স আসলে। আচ্ছা, ৭৬,৯০০ টাকা কিন্তু পেয়ে যাবেন। সো যারা ভাই নিতে আরেকটা চাচ্ছেন এসি গ্রি এখন নিতে স্পেশালি পারবেন। বলে দিই, এসিটা মূলত আমার সাইডে পড়ে গেছে, দেখাতে পারতেছি না। জি, যারা জেনারেল ট্রপিক্যাল চাই জি। ৪২,৯০০ টাকায় ১.৫ টন এসি, কখনো পসিবল? এই যে দেখেন ইনডোরটা দেখা যাচ্ছে। ৪২,৯০০ টাকায় কিন্তু এই এসি গুলো নিতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারেন ভাইদের কাছ তাও থেকে। আবার ওকে? ১.৫ টন। আরে ভাই ১.৫ টন। এমন এসি আছে গিরির পোর্টেবল, জি। আপনি টেবিল ফ্যানের মতো যে রুমে খুশি সেই রুমে নিয়ে যাবেন, ইউজ করবেন। বাহ! চমৎকার তো। ভাই সেই পোর্টেবল এসি যে সাইডে ঢাকা পড়ে এসেছে, পোর্টেবল এসি নিয়ে যাবে আজকে মাত্র হুম, ৪৪,৯০০ টাকায়। ৪৪,৯০০ হ্যাঁ, টাকায় গিরি পোর্টেবল এসি। পোর্টেবল এসি ৪৪,৯০০ টাকায়। অবশ্যই আপনি আজলান মার্টে আসলে আজলান মার্ট সামথিং কিছু অনার করবে, যেহেতু আপনি শখ অডিয়েন্সের ভিউয়ার্স রয়েছেন। ভিউয়ার্স। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো যে আজলান মার্টে এসে চা খাওয়ার জন্য, আজলান মার্টকে ভিজিট করার জন্য, যেখানে টিভি, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, কিচেন অ্যাপ্লায়েন্স, ওভেন, তো সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। এসির মধ্যে কিন্তু আমাদের কাছে জেনারেল, ট্রপিক্যাল, হায়ার, ভীষণ, ভিক্যান, প্লাস এই যে গিরি, মিডিয়া সব রয়েছে। টিভির মধ্যে ভিক্যান রয়েছে, ইনোভা রয়েছে, চাইনিজ ব্র্যান্ড সনি প্লাস রয়েছে। সেই সাথে পেয়ে যাচ্ছি ভীষণ ব্র্যান্ডের টিভি, হায়ারের টিভি, স্যামসাং এর টিভি। তো আজলান মার্টের হিউজ ভিডিও আছে, অবশ্যই আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। তো সরাসরি শপে এসে যে কোনো প্রোডাক্ট পারচেজ করতে পারেন। এবং লাস্ট রিকোয়েস্টটা থাকবে, শপে এসে চা খেয়ে যাবেন, আজলান মার্টকে ভিজিট করে যাবেন, আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন। আচ্ছা। এমনকি আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। তো ওকে। আজলান মার্টে আসার ঠিকানা ঢাকা মিরপুর ২, ৬০ ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আর সবাইকে লাস্ট রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সোহাগ অফিসিয়াল ইউটিউব চ্যানেল হোক অথবা ফেসবুক পেজ হোক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকলে আজলান মার্টের ভিডিওগুলো আসবে সবথেকে চিপ প্রাইজের। তো এই ভিডিওগুলোর আপডেট পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবং আপনার পছন্দের ইলেকট্রনিক্সের বিষয় আইডিয়া পেতে কমেন্টস করুন অথবা কোশ্চেনস করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।